এটা একটি ওনিডা কোম্পানির উইন্ডো মেশিন আছে। উইন্ডো মেশিন কুলিং কয়েলটি লিকেজ। আমরা আগের দিন এসে লিকেজ কনফার্ম করে গেছি। তো আজকে আমরা কম্প্রেসার নিয়ে এসেছি, কম্প্রেসার দিয়ে প্রেসার দেবো। প্রেসার দিয়ে লিকেজটি কটা লিকেজ আছে মেশিনে দেখবো। তো আমরা ফাইল আনিনি, ব্রাশের মাধ্যমে ঘষে নিচ্ছি, ততক্ষণ আমাদের প্রেসার উঠছে ওদিকে। তো 300 থেকে 350 প্রেসার দিয়ে নিয়েছি। প্রেসার দেওয়ার পরে এখন আমরা ফ্যানা দিয়ে চেক করছি কটি লিকেজ আছে মেশিনে। তো আপাতত আমরা একটাই লিকেজ পেয়েছি। এই লিকেজটি এখন আমরা রিপেয়ারিং করে নেবো। রিপেয়ারিং করে আমাদের সার্ভিসিংয়েরও কথা বলেছে। তো সার্ভিসিংয়ের ভিডিওটি পরের ভিডিওতে দেখানো হচ্ছে। সার্ভিস করে আমরা মেশিনটি ফিটিং করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।